আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিক্রমপুর কোকারিজে। দর্শক, তো তাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। তো শুরুতে আমরা তাদের নাম্বারটা দেখিয়ে দিব দর্শক, আপনারা কিভাবে আসবেন। এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া বিক্রমপুর কোকারিজ থেকে আজকে কি দেখবো আমরা? আজকে হচ্ছে মাইক্রো ওভেন আর ইলেকট্রিক ওভেন, এটার পার্থক্যটা কি এবং কোনটার প্রাইস কেমন, সাইজ কিরকম, কিভাবে নিতে পারবেন, সব ডিটেলস আজকে এই ভিডিওতে থাকবে। আচ্ছা, ওকে। তো সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই আপনি, যে পার্থক্যটা কি হুম আর ইলেকট্রিক ওভেন কি আর মাইক্রো ওভেন মাইক্রো ওভেন কি? আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে নতুন যারা ইউজার, এক কথায় মাইক্রো ওভেন নতুন ভাবে ইউজ করতেছে, যারা ইউজ করতেছে তারা তো জানেনি, আর যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা হেল্পফুল হবে। আচ্ছা, তো আমরা বলবো যারা মাইক্রো ওভেন, এক কথায় যারা গরমের জন্য যে খাবার গরম করব, সিঙ্গারা গরম করব, যে কোনো ফাস্টফুড আইটেম তৈরি করব, গরম করব 1 সেকেন্ডে বা 30 সেকেন্ডে, সেই জন্য মাইক্রোওয়েভ সিলেক্ট করতে হবে। এটা জাস্ট ফর হিট, নট কুকিং। এটাতে আপনার কনভেকশন মানে বেকিং প্লাস কুকিং এই যে আইটেম গুলো হয় ইলেকট্রিক ওভেনে, যেমন এই মাইক্রোওয়েভে এই সেম এই কাজগুলো হবে না। এটা জাস্ট গরমের জন্য। আচ্ছা, গরমের জন্য। হ্যাঁ, গরমের জন্য হচ্ছে পারফেক্ট হচ্ছে মাইক্রোওয়েভ, আর তৈরির জন্য হচ্ছে ইলেকট্রিক ওভেন, যেটা বেকিং প্লাস কুকিং। যেহেতু সামনে শীতের দিন আসতেছে, দেখা যায় সাথে সাথে খাবার গরম করা লাগে, একটু বা বাংলো রান্না করছেন 10 মিনিট পরে জমে যাচ্ছে। হ্যাঁ, জমে যাচ্ছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে 30 সেকেন্ডে আপনি মাইক্রোওভেনে খাবারটা ঢোকাই দিয়ে 30 সেকেন্ডের মধ্যে খাবারটা একবারে বয়েল করতে পারবেন। আচ্ছা ভাইয়া, শুধু কি খাবার, চা কফি লিকুইড কি গরম করা যাবে? যে কোনো কিছু, আপনি যে কোনো ফুড আপনি এখানে খুব 30 সেকেন্ডে আপনি গরম করতে পারবেন, যে কোনো খাবার। আচ্ছা, তো শুরুতে আমরা একটু ব্র্যান্ডটা জানি, এটা কোন ব্র্যান্ডের? এটা সবার পরিচিত, পপুলার আমাদের দেশে এবং কমপ্লেইন সারা প্রোডাক্ট। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড। এটা মিয়াকোর মানে যারা প্রোডাক্ট ইউজ করে তাদেরকে বলার অপেক্ষা রাখে না, কারণ মিয়াকোর কোনো কমপ্লেইন নাই। আচ্ছা, কোনো কমপ্লেইন নাই। কোনো কমপ্লেইন নাই। আচ্ছা, এটা বডি স্ট্রাকচারটা কিসের উপর হবে? এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের বডি, আর ভিতরে হচ্ছে কাঁচের প্লেট থাকবে এটা গরম করার জন্য। আর অপারেটিং সিস্টেমটা আমরা দেখা দেব। এটা সাইজ হচ্ছে 20 লিটার। বাসাবাড়িতে 20 লিটারের উপরে লাগে না। যদি প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আচ্ছা, আমরা পরবর্তী ভিডিও দিয়ে আমরা একটু দেখাই ভিতরে অপশনটা দর্শক। এই যে এখানে কিন্তু একটা মোটর থাকবে, যেটা নাকি প্লেটটা ঘুরাবে, আর উপর থেকে কিন্তু হিটটা চলে আসবে দর্শক। এটা ওয়েবের সাহায্যে রান্না গরমটা আচ্ছা হবে। আচ্ছা, গরমটা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে সিস্টেমগুলো কি কি আছে, অপারেটিং সিস্টেম? এখানে হচ্ছে কম্বিনেশন 1, কম্বিনেশন 2, মাইক্রো গ্রিল, তারপর হচ্ছে উইথ ডিফ্রস্ট, মানে জমানো যে ফ্রিজে জমানো মাংসটা ওটা 30 সেকেন্ডের মধ্যে একবার নরমাল করে ফেলবে। আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ফ্রিজ থেকে যে আমরা খাবারটা বের করব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আর কি কি থাকবে? এখানে মিনিট টাইম অপারেটিং সিস্টেম খুব ইজি, কিন্তু এটা আমি বলি ক্যাপাসিটিটা হচ্ছে 20 লিটার। আচ্ছা, এবং ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা বলি আমি। আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কোম্পানি 1 বছরের জন্য মেশিন চেঞ্জ করে দেয়। ভিতরে যে মোটর আছে, মোটর নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে দিবে। আচ্ছা, ওকে। 1 বছর পরে আরো 4 বছরের সার্ভিস, টোটাল হচ্ছে 5 বছর। টোটাল 5 বছর। 5 বছর। আচ্ছা, এটার নেওয়ার সিস্টেমটা আমরা একসাথে বলে দিব যে কিভাবে আপনি আমাদের সপ্তাহে আসবেন। আচ্ছা। এরপরে আমরা এই পাশে কিন্তু আরেকটা ইলেকট্রিক ওভেন রাখছি। এই কারণে ভাই, এটার সাথে আমরা ভিতরে ইউজের জন্য কি কি পাবো একটু দেখাবেন না আমাদের? আমরা সরঞ্জাম বলতে একটা গ্রিল করার জন্য এরকম একটা, হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দেই। ক্যাটালগ থাকবে, একটা মেনু বুক থাকবে। আচ্ছা, ওকে। একটা কাঁচের একটা প্লেট থাকবে, যে প্লেটের উপরে দিয়ে আমরা খাবারটা গরম করব। কাঁচের প্লেট থাকবে না? একটা প্লেট থাকবে, একটা স্ট্যান্ড থাকবে এরকম। আচ্ছা গ্রিল আচ্ছা করার জন্য। আচ্ছা আচ্ছা, তো দর্শক কথায় সহজ ভাবে বলে দেই যে এটার ভিতরে যা যা থাকে কোম্পানি থেকে সব সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এবং সিকিউরিটি পাবেন টোটাল 5 বছরের। 5 বছরের। নিতে হলে বিক্রমপুর কোকারিজে আসতে হবে। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আর এর পাশাপাশি যেটা আমরা রাখছি, এটা কিন্তু মূলত এটা তৈরির জন্য বেস্ট। অনেকে আছে বাসাবাড়িতে কেক বিস্কিট বাচ্চাদের জন্য বাইরে বেকিং যে আইটেম গুলো সেগুলো 100% স্বাস্থ্যসম্মত হয় না। অনেকে বাসাবাড়িতে বানানোর জন্য ইলেকট্রিক ওভেন খোঁজে, কিন্তু আসলে অনেকে ভুল করে মাইক্রো ওভেন কিনে ফেলে। আচ্ছা, সেক্ষেত্রে এটা হলো মূলত গরমের জন্য মাইক্রো ওভেন বেস্ট। আর তৈরির জন্য হচ্ছে আপনার ইলেকট্রিক, যেটা মাল্টি ফাংশন কনভেকশন, এটা হলো তৈরির জন্য বেস্ট। যেমন হচ্ছে বেকিং প্লাস কুকিং। বেকিং এর যে আইটেম গুলো আছে ফাস্ট ফুডে, যেমন কেক বিস্কিট, পিজা, বার্গার, স্যান্ডউইচ, রোস্ট, রেজেলা, শিক কাবাব, জালিকা, এক কথায় এখানে বেকিং এর যত আইটেম আছে সব আইটেম করতে পারবেন, এবং কুকিং এর যে আইটেম গুলো আছে সব আইটেম গুলো এখানে করতে পারবেন। আচ্ছা, এটার ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার। এবং ব্র্যান্ড সম্পর্কে যদি বলি, ব্র্যান্ড হচ্ছে প্রেস্টিজ, একবারে ওল্ড এজ গোল্ড। যে মানে কথা আছে এখন থেকে আরো 40 থেকে 50 বছর আগের কোম্পানি প্রেস্টিজ। এটা হলো মূলত ইংল্যান্ডের কোম্পানি, অ্যাসেম্বল হচ্ছে পিআরসি। আচ্ছা, এটারও সিকিউরিটি গ্যারান্টি পাবেন আপনি 5 বছরের জন্য। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস, আর প্রথম 1 বছরের জন্য রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাইজ কিন্তু আমরা ফ্যামিলি যে সাইজগুলো সেই সাইজগুলো দেখাচ্ছি। আমরা চাইলে কিন্তু আপনারা চাইলে কিন্তু কমার্শিয়াল যে সাইজগুলো সেগুলোর ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা সেইগুলো ভিডিও দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই, এখন আমরা একটু প্রাইজে আসি। ইলেকট্রিক যেটা, সেটা প্রাইস কেমন আসবে? ইলেকট্রিক ওভেনে মাইক্রো ওভেন থেকে প্রাইস মিনিমাম আপনার হচ্ছে অনেক কম থাকে, মিনিমাম 30%।
40% কম থাকে। আচ্ছা ওকে। আমরা কি আগে মাইক্রোওভেনের দামটা চালাবো নাকি না ইলেকট্রিক একটু। আচ্ছা ইলেকট্রিকটা আমাদের এর আগে প্রিভিয়াস রেট দেওয়া ছিল 6500 টাকা। আচ্ছা কিন্তু আজকে আমরা এটা সর্বোচ্চ আমাদের একবারে গুদাম খালি করার জন্য, আমাদের ক্লোজিং করার জন্য আজকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে এটা দাম রাখবো মাত্র 5500 টাকা। 5500। হ্যাঁ, 5500 টাকার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও যারা দেখে আপনারা কিনবেন তাদেরকে বলবো যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তাদেরকে বলবো অবশ্যই মেসাজ বিক্রমপুর কোকারিজ 333 নাম্বার 334 নাম্বার দোকান, আচ্ছা গলি নাম্বার 14, এখানে কাঁচা বাজারের সাথে আসে। আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা ওকে। এটা কিন্তু আজকে 5500 টাকা দিয়ে দিচ্ছি। এটা বড় সাইজের 33 লিটার। সেটা চাইলে আমরা কমেন্ট করে বলবেন, অবশ্যই সেটা দিয়ে দিব আমরা। আচ্ছা ওকে। এরপরে নেক্সট আসবো আমরা যে মিয়াকো ব্র্যান্ডের যেটা মাইক্রোওয়েভ, এটা আমাদের কোম্পানি রেট আমাদের দেওয়া আছে 12800 টাকা, কিন্তু আজকে আমরা 12800 টাকা রাখবো না। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমরা মিয়াকো ব্র্যান্ডের 20 লিটার এই মাইক্রোওয়েভটা দাম রাখবো অনলি মাত্র 10500। 10500। আচ্ছা দর্শক, এইগুলা কিন্তু আপনারা যদি কোথাও অন্য বাইরের শোরুমে যান কমপক্ষে 15000 এর নিচে পাবেন না কিন্তু আপনারা। তো যাই হোক, অরিজিনাল প্রোডাক্ট চেক করার অপশন আছে, সবার সুযোগ আছে। সুযোগ আছে। হ্যাঁ, সবাইকে চেক করার সুযোগ দিলাম যে আপনারা অবশ্যই 10 জায়গায় দেখে আপনারা ভেরিফাই করার পর তারপর আমার কাছে অর্ডার করবেন। আচ্ছা আচ্ছা। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যারা ঘরে বসে মজার মজার খাবারগুলো আপনারা কিনতে চান অবশ্যই একবার হলো ঘুরে যাবেন বিক্রমপুর কোকারিজ থেকে। আসসালামু আলাইকুম।